আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু রিনাজ রান্নাঘর। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতন আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো মাটন কিমা মশালা। আমি আপনাদের আজকে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তো চলুন আমি রান্নাটা স্টার্ট করছি। প্রথমে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি 2 কাপ মতন সরষের তেল নিয়ে নিয়েছি। তাতে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি গোটা জিরে দেব, তেজপাতা দেব, গোল দেব, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এই কটা আমি তেলের মধ্যে দেব। তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এবার দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পরে এবার আমি এটাকে নুন দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় আর পেঁয়াজের মধ্যে ভালোভাবে নুনটা অ্যাবজর্ব করে যায়। তো সেই জন্য আমি নুনটা দিয়ে দিয়েছি। এবার আমি কিমাটা দিয়ে দেব। আমি 250 গ্রাম মাটন নিয়ে ওটাকে ভালোভাবে কুচিয়ে রেখেছিলাম। তো এটা এবার আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে। এবার এটাকে আমি কষাতে থাকবো। দেখুন, কষানোর পরে হালকা তেল ছেড়ে দিয়েছে, তখন আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এবং আমি প্রথমে দিয়ে দেব আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেওয়ার পরে এবার একে একে দেব গুঁড়ো লঙ্কা, তারপরে জিরে এবং ধনের গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব, মিশিয়ে নেব মশলাগুলো ভালোভাবে দিয়ে এটাকে ভালোভাবে আবার কষিয়ে নেব। তো দেখুন, একটু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচানোটা এবার দিয়ে দেব এর মধ্যে দিয়ে এবার আমি ভালোভাবে আর একটু কষিয়ে নেব। এই মাটন কিমা মশালাটা আপনারা যতটা বেশি পারবেন কষাবেন, তত বেশি টেস্ট হবে। তো আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে আমি ভালোভাবে এটাকে আর একটু হালকা সিদ্ধ মতন করে নেব। জল দিয়ে আমি মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার আমি একটা ঢাকা দেব। ঢাকা দিলে আরও ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতন রেখেছিলাম, দিয়ে খুলে নিয়েছি। দেখুন, এরকম ঠিক টেক্সচারটা চলে আসবে। আমার তো দেখেই লোভ লাগছে। বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে বাড়িতে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। এই তো এবার আমার রেডি হয়ে গেছে মাটন কিমা মশলাটা। আরও 1 থেকে 2 মিনিট মতন আমি ভালোভাবে নেড়ে নেব। তো বন্ধুরা, আপনাদের আশা করি রেসিপিটি ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি যেভাবে বানিয়ে দেখালাম আপনাদের খুব ভালো লাগবে আশা করি। তো এবার 2 মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। এবার আমার মাটন কিমাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করব খাওয়ার জন্য। তো দেখুন, ঠিক এরকম কালার আসবে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। আমি এটাকে প্লেটের মধ্যে সার্ভ করলাম। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না যেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।